এই আরিবা কি নিয়েছে দেখো, এই ফাঁকে সে তার কাজ সেরে নিচ্ছে। আস্তে একটা চিকেন নিয়েছে, এটা কে দেখো, এটা খাও, এটা খাওয়ার জিনিস। এটা খেয়ে কি করবে আরিবা? নাও নাও, তোমার কাজ খালি নষ্ট কর আরিবা। ফ্ল্যাশব্যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু অ্যানাদার এপিসোড অফ ইটিং শো। প্রথমে আপনাদেরকে আজকে ডিনারের মেনুটা একটু দেখাই। সো স্টার্টার হিসেবে উই হ্যাভ চিকেন মোমো, যেটা ইতিমধ্যে আরবি আর আরিবা খাওয়া স্টার্ট করে দিছে। মেন কোর্সে উই হ্যাভ ফ্রাইড রাইস, এবং ফ্রাইড রাইসে আমি চিকেন আর প্রন দেখতে পাচ্ছি, সাথে আছে ফ্রাইড চিকেন, অ্যান্ড উই হ্যাভ চাইনিজ ভেজিটেবল। আর ডেজার্ট আইটেম হিসেবে উই হ্যাভ, এটা আমরা খেলে বুঝতে পারবো যেটা আসলে পুডিং নাকি অন্য কোনো ডেজার্ট আইটেম। সো রিঙ্কি, ইতিমধ্যে তোমার 2 মিনিট খাওয়া স্টার্ট করে দিছে, চলো আমরাও খাওয়া স্টার্ট করি। ফার্স্টে মোমো দিয়ে শুরু করি। বাই দ্য ওয়ে আরিবা, কি মজা পাচ্ছ কে? হ্যাঁ, ইজ ইট ইয়ামি? ময়না পাখি, রিঙ্কি কে বলো? নাও, ওকে সসে ডিপ করে খাই। বিসমিল্লাহ। মজা? তুমি কে দেখো? আচ্ছা, এটা রেখে দিচ্ছি কারণ আরবি আরিবার খুবই ভালো লেগেছে, সো এটা ওরা খাবে, আমি আর তুমি এটা শেয়ার করি। খুবই মজা। ভিতরের স্টাফিংটা একটু দেখেন যে কি পরিমাণ চিকেন দেওয়া হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। আমরা অনেক রেস্টুরেন্টে চিকেন মোমো খেয়েছি, বাট এটা ওয়ান অফ দ্য বেস্ট চিকেন মোমো, তাই না? এক্সিলেন্ট। বুঝতেই পারতেছেন যে আরবি আর আরিবা কি মজা করে খাচ্ছে। আমি খাবো না, তুমি খাও। তুমি খাও। চলো এখন আমরা মেইন কোর্সে চলে যাই। ঠিক আছে, তাহলে আমরা মেইন কোর্স স্টার্ট করি। চলো, তোমাকে আমি স্পুন দিচ্ছি। এই সসটা সরায় রাখি। সস দিয়ে খাবে? তাহলে সসটা তোমার কাছে রাখো, আরিবাকে দিও না। হ্যাঁ, আমরা ফ্রাইড রাইসটা ট্রাই করব, 2টা স্পুন নিয়ে নিছি। সবার আগে হচ্ছে আরবি আর আরিবা ট্রাই করবে। সো তুমি আরিবাকে খাওয়াও, আমি আরবিকে খাওয়াই। নাও, টেস্ট করো। এটা খাও, এটা খাও। কে বলো তো কেমন? ইজ ইট টেস্টি? হ্যাঁ, ইজ ইট গুড? হ্যাঁ, টেস্টি, অনেক মজা। খাও। হ্যাঁ, মজা। এই তো। ফ্রাইড রাইসটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই যে এটার কালারটা কি সুন্দর। এই জায়গায় বিভিন্ন রকমের সবজি আছে, সাথে আছে প্রন অ্যান্ড চিকেন, আর ফ্রাইড চিকেন তো আছেই। এখন আমরা ফ্রাইড রাইসটা হচ্ছে এই চাইনিজ ভেজিটেবল দিয়ে ট্রাই করবো। মামনি, ফ্রাইড চিকেনটা ট্রাই করো। দেখেন ফ্রাইড চিকেনের সাইজটা কত বড়। সো এদিক থেকে আরবিকে একটু দেবো। আরবি নাও, তুমি নাও, তুমি এটা নাও। দারুন দারুন, এটা তুমি নাও। মজা। এটা আরিবা নাও। আরিবা, তুমি এখন চিকেন খাও, নষ্ট করতেছো। চিকেন খাও। হ্যাঁ, চিকেন খাও, এটা থাকুক, তুমি পরে খেও। হ্যাঁ, নষ্ট করা যাবে না বাবা। হ্যাঁ, এটা তুমি খাও, চিকেনটা খাও। ধরো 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 ধরো, খাও খাও। দেখেন আরবি কি মজা করে চিকেন ফ্রাই খাচ্ছে, আরিবাও খাচ্ছে। ফ্রাইড রাইস দিয়ে ভেজিটেবলটা অনেক মজা লাগছে। মজা লাগতেছে? আমি একটু ট্রাই করি। খেয়ে দেখো, ভেজিটেবলটাও মজা, তাই না? আপনাদের একটু ক্লোজলি ভেজিটেবলটা দেখাই। এই জায়গায় বিভিন্ন রকমের ভেজিটেবল আছে, গাজর আছে, ফুলকপি আছে, আর কি আছে নাকি? বরবটি আছে, প্রায় 5-6 রকমের ভেজিটেবল তো হবেই। আল্লাহ আল্লাহ, যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম সেটাই হলো। এই সসটা কিভাবে পেয়ে গেল? আরে আরিবা, এই সসটা কিভাবে পেয়ে গেল? আহা, কি করলে বাবা, কি করলে? দাঁড়ো দাঁড়ো, আমি টিস্যু নিয়ে আসি। ধরো না ধরো না ধরো না, ওটা হাত ধরো, হাত ধরো। কিভাবে যে পায়, ইসি আল্লাহ, কি করে হাত পা মেখে ফেলছে একদম। মজা। A few minutes later. সো আরিবা হচ্ছে পুরো সসটা ফালাই দিছে, জাস্ট ক্লিন করলাম, কি আর করার। এখন একটু চিকেন ফ্রাইটা ট্রাই করে দেখি। খুবই মজা, একদম সফট, একটু ঝাল ঝাল, তাই না? মোটামুটি আমাদের সব খাবারই ট্রাই করা হয়ে গেছে। এখন আমরা ট্রাই করব ডেজার্ট আইটেমটা, হুইচ ইজ পুডিং। পুডিং তো লাগতেছে নাকি? হ্যাঁ, দেখতে তো একটু ডিফারেন্ট। হ্যাঁ, সো আমরা খেয়ে বুঝতে পারবো অ্যাকচুয়ালি যে এটা অ্যাকচুয়ালি কি পুডিং নাকি অন্য কিছু। সো এটাকে এদিকে রেখে দেই, চলো টেস্ট করি। হ্যাঁ, একটা স্পুন। হ্যাঁ,
ছোট স্পুন দরকার ছিল। ও মাই গড, ও মাই গড, দিস ইজ পুডিং কেক। উপরে হচ্ছে পুডিং আর এটা ভিতরে কি? হচ্ছে কেক। এটা হচ্ছে কেক আর এই যে উপরে হচ্ছে পুডিং। পুডিং এর লেয়ার। দিস ইজ সো খুবই ইয়ামি। মজা। এটা খাও, খুব মজা। খেয়ে মনে হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার। দিস ইজ টু গুড রিঙ্কি, আমি তো সব খেয়ে ফেলবো। লাজবাব লাজবাব। প্রত্যেকটা খাবার হাইলি রিকমেন্ডেড, বাট এই আইটেমটা আপনারা যারা ট্রাই করবেন না, ট্রাস্ট মি, মিস করবেন। এটা খেয়ে দেখো, অনেক মজা মাম্মা, অনেক মজা। দেখেছো এই আরিবা, আরিবা কি নিয়েছে দেখো, এই ফাঁকে আস্তে সে তার কাজ চিকেন, সেরে নিচ্ছে। আস্তে একটা চিকেন নিয়েছে। এটা খেয়ে দেখো, এটা খাও। এটা এটা এগুলো খাওয়ার জিনিস। এটা খেয়ে কি করবে আরিবা? নাও নাও, তোমার কাজ খালি নষ্ট কর আরিবা। তাহলে আমরা শান্তি মতন খাই। ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাই বাই।